হ্যালো, আজকে আমরা আনবক্সিং করব একটা হচ্ছে নতুন মিল্টন ফ্লাক্সে, এটা থার্মোস্টিল ফ্লাক্স। তো এটা আমি আমার বাচ্চার জন্য কিনেছি। এটা এখানে দেখো লেখা আছে যে হট অ্যান্ড কোল্ড থাকবে। এবার যখন ঘুরতে বেরোই বা কাছাকাছি কোথাও যাই তখন অত বড় ফ্লাক্স নিয়ে যাওয়া খুব অসুবিধা হয়, তো সেটার জন্য এই একটা ছোট্ট এটা রেখেছি। এখানে লেখা আছে 24 আওয়ার্স থাকবে। এমআরপি 580 ছিল, তো এটাতে 18% ডিসকাউন্ট পেয়েছি। আমি এটা লোকাল দোকান থেকে কিনেছি, কোনো অনলাইন শপিং থেকে কিনিনি। দেখো এলফিন 160 মডেলটার নাম। আর এটা দেখতে বেশ সুন্দর, ছোটোর মধ্যে বেশ সুন্দর দেখতে। দেখো তোমরা দেখতে পাচ্ছ লুকটা কি সুন্দর, ক্লাসি এটা। আর এটা আমি খুলে এখন ইউজ করছি। জল ভালো, 24 ঘন্টার মধ্যে যেমন ক্লেম করা আছে সেরকমই জল গরম থাকে। কাছাকাছি যাওয়ার জন্য খুবই ভালো, যাতে বড় ক্যারি করতে না হয় তার জন্য খুব ভালো। তোমরা ইউজ করতে পারো, ইউজ করে জানিও কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো এখানে লেখা আছে, নিচে হচ্ছে SS304, যেটা হচ্ছে অ্যালুমিনিয়াম স্টিলের জানো হচ্ছে গ্রেড, লেখা আছে। তো ভালো স্টিল গ্রেড, সেটা এখানে দেখতেই পাচ্ছ।